বর্তমানের কবি আমি ভাই, ভবিষ্যতে নই নবী। কবি ও অকবি যাহা বল মোরে, মুখ বুঝে তাই শৈশব। কেহ বলে ভবিষ্যতে তুমি ঠাই পাবে যে কবি ভবির সাথে, যেমন বেরোয় রবির হাতে সে চিরকেলে বাণী। কই কবি দূষেছে সবাই, আমি তবু গাই শুধু প্রভাতের খৈরী। কবি বন্ধুরা হতাশ হইয়া মোর লেখা পড়ে শ্বাস ফেলে, বলে কেজো ক্রমে হচ্ছে অকেজো পলিটিক্স এর পাশ ঠেলে। পড়ে না কো বই, বই গেছে ওটা। কেহ বলে বই গিলিয়াছে গোটা, কেহ বলে মাটি হলো হয়ে মোটা, জেলে বসে শুধু তাস খেলে। কেহ বলে তুই জেলে ছিলি ভালো, ফের যেন তুই যাস জেলে। গুরুগণ তুই করেছিস শুরু তলোয়ার দিয়ে দাড়ি চাচা, প্রতি শনিবারই চিঠিতে প্রেয়সী গালি দেন তুমি হাড়ি চাচা। আমি বলি প্রিয়ে হাটে ভাঙি হাড়ি, অমনি বন্ধ চিঠি তাড়াতাড়ি। সব ছেড়ে দিয়ে করিলাম বিয়ে, হিন্দুরা কন আড়ি চাচা। জবন না আমি কাফের ভাবিয়া, খুঁজি টিকি দাড়ি নাড়ি কাছা। মৌলভী যত মৌলভী আর মোল্লারা কন হাত নেড়ে, দেব দেবী নাম মুখে আনে সবে দাও পাজিটার জাত মেরে। ফতোয়া দিলাম কাফের কাজেও, যদিও শহীদ হইতে রাজিও, আমপাড়া পড়া হাম বড়া মোড়া এখনো বেড়াই ভাত মেরে। হিন্দুরা ভাবে পার্সি শব্দে কবিতা লেখেও পাত নেরে। আনকোরা যত নন ভায়োলেন্ট, ননকোর দল নন খুশি, ভায়োলেন্সের ভায়োলিন নাকি আমি বিপ্লবী মন তুষি। এটা অহিংস বিপ্লবী ভাবে নয় চরকার গান কেন গাবে, গোড়ারাম ভাবে নাস্তিক আমি, পাতিরাম ভাবে কনফুসি, স্বরাজিরা ভাবে নারাজি, নারাজিরা ভাবে তাহাদের অঙ্কুশি। নর ভাবে আমি বড় নারী ঘেষা, নারী ভাবে নারী বিদ্বেষী। বিলেত ফেরুনি প্রবাসী বন্ধু কর, এই তব বিদ্বেষ। ভক্তরা বলে নবযুগ রবি, যুগের না হই হুযুগের কবি। বটি তোরে দাদা আমি মনে ভাবি, আর কোশি কোশি হিত বেশি। দোকানে চশমা আটিয়া ঘুমানো দিব্যি হতেছে নির্বেশে। কি যে লিখি ছাই মাথা ও মুন্ডু, আমি কি বুঝি তার কিছু। হাত উঁচু আর হলো না তো ভাই, তাই লিখি করে ঘাড় নিচু। বন্ধু তোমরা দিলে না কো দাম, রাজ সরকার লিখেছেন মান, যাহা কিছু লিখি অমূল্য বলে অমূল্যে নেন। আর কিছু শুনেছ কি, ফিরিছে রাজার প্রহরী সদাই কার পিছু। বন্ধু তুমি তো দেখেছো আমায়, আমার মনের মন্দিরে হাড় কালি হলো শাশাতে নারী, তবু পোড়া মন মন্দিরে। যতবার বাঁধি ছেড়ে সে শিকল, মেরে মেরে তারে করিনু বিকল, তবু যদি কথা শুনে সে পাগল, মানিল না রবি গান ঘিরে। হঠাৎ জাগিয়া বাঘ খুঁজে ফেরে নিশার আধারে বন চিরে। আমি বলি ওই কথা শোন খেপা, দিবি আছিস খোসা, প্রায় হাফ নেতা হয়ে উঠেছিস, এবার এ দাও ফসকালে। ফুল নেতার কবি নিজে হায়, বক্তৃতা দিয়া কাঁদিতে সফায়, গুড়ায় লঙ্কা পকেটেতে বোকা, এই বেলা ঢোকা। সেই তালে নিস্তুর ফুটো ঘটটাও ছে নয় বস্তাবি শেষ কালে। বোঝে না কো দেশে চারণের বেশে, ফেরে দেশে দেশে গান গে। গান শুনে সবে ভাবে ভাবনা কি, দিন যা দেবে পান খে। রবে না কো ম্যালেরিয়া মহামারী, স্বরাজ আসিছে চোরে জুড়ি গাড়ি। চাঁদা চাই তারা ক্ষুধার অন্ন এনে দেয়, কাঁদে ছেলে মেয়ে। মাতা কয় ওরে চুপ হতভাগা, স্বরাজ আসে যে দেখছে। ক্ষুধা তো শিশু চায় না স্বরাজ, চায় দুটো ভাত একটু নুন। বেলা বয়ে যায় খায়নি কো বাছা, কচি পেটে তার জলে আগুন। কেঁদে ছুটে আসি পাগলের প্রায়, স্বরাজের নেশা কোথা ছুটে যায়। কেঁদে বলি ওগো ভগবান তুমি আজিও আছো কি, কালিও চুন কেন ওঠে না কো তাহাদের গালে, যারা খায় এই শিশুর খুন। আমরা তো জানি স্বরাজ আনিতে পোড়া বার্তা কইনেছি খাস, কত শত কোটি ক্ষুধিত শিশু ক্ষুধানি নাড়িয়া কাড়িয়া গ্রাস। এলো কোটি টাকা এলো না স্বরাজ, টাকা দিতে নাড়ি ভুখারি সমাজ।
মার মুখ হতে ছেলে কেড়ে খায়, মোরা বলি বাঘ খাও কি ঘাস। হেরিনি জননী মাগিছে ভিক্ষা, ঢেকে রেখে ঘরে ছেলের লাশ। বন্ধু গো আর বলিতে পারি না, বড় বিষ জ্বালা এই বুকে। দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি, তাই যাহা আসে কই মুখে। রক্ত ছড়াতে পারি না তো একা, তাই লিখে যাই এ রক্ত লেখা। বড় কথা বড় ভাব আসে না তো মাথায় বন্ধু, বড় দুঃখে। অমর কাব্য তোমরা লিখিও বন্ধু, যাহারা আছো সুখে। পরোয়া করি না বাঁচি বা না বাঁচি, যুগের হুজুগ কেটে গেলে মাথার ওপরে জ্বলিছেন রবি। রয়েছে সোনার শত ছেলে, প্রার্থনা করো যারা কেড়ে খায় 33 কোটি মুখের গ্রাস। যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ, তাদের সর্বনাশ, তাদের সর্বনাশ।